তো এখন প্রায়শই সবাই চায় যে তার মোবাইলে ভালো রিংটোন সেট থাকুক বা দামি ফোনের রিংটোন সেট থাকুক, যা দেখে সবাই ভাবে হয়তো তার মোবাইলটা অনেক দামি। ওদের কিন্তু এমনটা হয়েছে, আমরা কিন্তু খুব ভালো একটি রিংটোন বাজলে আমরা মোবাইলটার দিকে ফলো করি, ভাবি মোবাইলটা হয়তো অনেক দামি। তো আজকে আপনাদের সামনে এমন একটি সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন শেয়ার করবো যার মাধ্যমে আপনারা কিন্তু 60 থেকে 70 হাজারটি রিংটোনস একসাথে পেয়ে যাবেন। মানে পৃথিবীতে এ পর্যন্ত যতটা রিংটোন তৈরি হচ্ছে সবগুলা রিংটোন একই অ্যাপসের ভিতরে পেয়ে যাবেন বা এক অ্যাপ্লিকেশনের ভিতরে পেয়ে যাবেন। তো সেটি কী করে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই একটি সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটি কেউ কোথা থেকে আর কীভাবে ডাউনলোড করতে হয় সেটি আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে সেটিংস বা সফটওয়্যার কাজটা দেখিয়ে নিই, তাহলে আমরা সফটওয়্যারতে সরাসরি চলে যাব। তার আগে ছোট্ট একটি কথা বলে একটা পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নতুন নোটিফিকেশন পৌঁছায়। তো চলে যাই সরাসরি ভিডিওতে। তো আমরা সফটওয়্যারটাতে ক্লিক করলাম। সফটওয়্যারতে ক্লিক করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার মোবাইলে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে, ইন্টারনেট কানেকশন না থাকলে কিন্তু এই সফটওয়্যারটা ইউজ করা যায় না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি টপ নামে একটি অপশন আছে, যে টপ। তো টপে অপশানে এই যে এখানগুলো অনেক কিন্তু হাজার হাজার রিংটোন চলে এসেছে। শুধু যে টপেই তা না, এখানে অনেকগুলো অন্য অপশন আছে। তো আপনারা এখান থেকেও দেখতে পারেন যে হাজার হাজার রিংটোনস। তো আপনি যত উপর তুলবেন ততই কিন্তু, যেহেতু এটা ইন্টারনেট ভিত্তিক, ততই কিন্তু এটা আসতে থাকবে। তো আপনারা এখান দেখতে পেতেছেন হাজার হাজার রিংটোন কিন্তু এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। যেখানে হাজার হাজার রিংটোন, এখানে আপেলের রিংটোন, মানে এই যে দেখতেছেন আপেলে সব রিংটোন। তো আপনি এখান থেকে কিন্তু সব রিংটোন কিন্তু ডাউনলোড করতে পারবেন। শুধু এখান থেকে যে তা না, আপনার মনে হয় একটি রিংটোন আপনার মনে আছে, কিন্তু এখানে আপনি খুঁজে এত রিংটোন থেকে খুঁজে কী করে বার করবেন। আপনার কিন্তু এখানে ওপরে কিন্তু সার্চ বক্স আছে, আপনার সার্চ বক্সে ক্লিক করার সাথে সাথে কিন্তু কিবোর্ড চলে আসবে। তো আপনার কিবোর্ড থেকে যে কোনো রিংটোন সার্চ করে কিন্তু ডাউনলোডও করতে পারেন আপনার মোবাইল, বা আপনার মোবাইলে সেটও করতে পারেন। তো এখানে কিন্তু আপনারা সার্চ করতে পারেন। তো আমি ব্যাগ নিয়ে বেরিয়ে যাই, যে আমার একটা না কি যেন উঠছিল, সাথে সাথে কিন্তু রিংটোন শুরু করতেছি। তো আমি এখান থেকে ব্যাক বাটন দিয়ে বেরিয়ে চলে আসি। তো ধরো টপে চলে আসলাম না, তো আমি একটি রিংটোন সেট করে আপনাদের দেখাই যে কী করে সেট করতে হয়। তো আমি iPhone 7 রিংটোনটা আমার মোবাইলে সেট করব। তো iPhone 7 রিংটোনটা কিন্তু অলরেডি বাজতেছে, শুনতেছেন কিন্তু আপনারা। তো iPhone 7 রিংটোনটা কিন্তু অলরেডি বাজতেছে। তো আমি এখান থেকে অফ করে দেব। তো অফ করে দেওয়ার পরে কিন্তু অলরেডি এখানে নিচে দেখতে পাইতেছেন ডাউনলোড আর লেখা আছে সেট রিংটোন। আপনারা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে কিন্তু পুরোপুরিভাবে আপনার মেমোরিতে বা SD কার্ডে এটা ডাউনলোড করতে পারেন, বা এখানে উপরে শেয়ার আছে, আপনার শেয়ার থেকে কিন্তু এটাকে অন্য কোনো ব্রাউজারে বা আপনার বন্ধুকে শেয়ার করতে পারেন। তো এখানে সেট রিংটোন আছে, তো আপনার সেট রিংটোন থেকে আমি আমার মোবাইলে এই রিংটোনটা সেট করবো। তো এখানে সেট রিংটোনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে 4টি অপশন চলে আসবে। নিচ থেকে যে লাল করে দেখাচ্ছে সেটা ক্যান্সেল, মানে আপনি সেট করতে চান না। আর এখানে সেট অজ রিংটোন, মানে আপনার মোবাইলে রিংটোনটা সেট করতে চান। আর এখানে আছে সেট অজ মেসেজ রিংটোন, মানে এটা আপনার মোবাইলে মেসেজ আসলে এই রিংটোনটা বাজবে। আর এখানে সেট অজ অ্যালার্ম, তো আপনার অ্যালার্ম টোন, আপনি যে অ্যালার্ম দিয়ে রাত্রে ঘুমান সেই অ্যালার্মটা বাজবে কিন্তু এই রিংটোনটা। তো আমি এখান থেকে সেট অজ রিংটোনে ক্লিক করে দেবো। তো আমি সেট অজ রিংটোনে ক্লিক করার পর কিন্তু অ্যালাউ চাইবে, আপনারা অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেবেন। তো আমার ক্ষেত্রে যেহেতু অ্যালাউ চাইছে আমি অ্যালাউটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু সেট অজ রিংটোন, রিংটোনটা কিন্তু আমার মোবাইলে সেট হয়ে গেছে, বা আমি এখান থেকে ডাউনলোডও করতে পারতাম। তো আমার মোবাইলে কিন্তু এখন ফোন আসলে এই রিংটোনটাই বাজবে। তো আপনাদের কিন্তু দারুণ একটি সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন আজকে শেয়ার করলাম, যার মাধ্যমে আপনারা 60 থেকে 70 হাজার রিংটোন একসাথে পেয়ে যাবেন। তো সেটি কোথা থেকে আর কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আগে আপনাদের দেখিয়ে নিই। তো আপনাদের এই অ্যাপ্লিকেশনটি বা সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আপনাদের মোবাইলের, সবার মোবাইলে কিন্তু প্লে স্টোর থাকে, আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর উপরে সার্চ বক্স পাবেন। তো সার্চ বক্সে সার্চ করবেন মোবাইল, তেন আমার মোবাইল ডাটা লেখা আছে, তো মোবাইল রিংটোন। তো আপনার মোবাইল রিংটোন লিখে সার্চ করবেন। তো মোবাইল রিংটোন করে সার্চ করার পরই কিন্তু এই যে অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। তো আপনার লোগোটা ভালো করে দেখে নিন, এই অ্যাপ্লিকেশনটাই কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে। এটা 1 মিলিয়ন প্লাস ডাউনলোড, মানে 1 মিলিয়নের বেশি লোক এটাকে ডাউনলোড করেছে। তো আজকের মতোই এই ছিল আমার ভিডিও। যদি একটু আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এর ভিডিও আমি বানাতে যাতে আগ্রহ হই, তো সেজন্য একটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।